রাশিয়ার অন্যতম শীতপ্রধান অঞ্চল ককেশাসে এক পর্যটকের ক্যামেরায় ভয়াবহ তুষার ঝড়ের দৃশ্য ধরা পড়েছে। এতে দেখা যায় উঁচু পাহাড় থেকে ঢেউয়ের মতো নিচে আশ্রে পড়ছিল জমাট বাঁধা তুষার। আর এ ঘটনার দৃশ্য নিজের ক্যামেরায় ধারণ করেন ওই পর্যটক। তবে ভয়াবহ এই তুষার ঝড়ে কেউ হতাহত হয়নি। তুষার ধেয়ে আসার গতি এতটাই জোরে ছিল যে ক্যামেরাম্যান নির্দিষ্ট দূরত্বে সরে যাওয়ার সময় পায়নি। এক পর্যায়ে ক্যামেরা অন রেখেই তিনি তুষার ঝড়ের মাঝে ভিডিও করতে থাকেন।